ভীষ্ম সরসজ্জায় আচার্য দ্রোণ বীরগতি প্রাপ্ত হয়েছেন। দানবীর কর্ণের অধিনায়কত্বে সমাপ্ত হইয়াছে কুরুক্ষেত্রের ষোড়শ দিবস। রাজমাতা কুন্তী সহ পাণ্ডব শিবিরের বহু যোদ্ধাই অর্জুনের নিরাপত্তা লইয়া দুশ্চিন্তাগ্রস্ত। এমতাবস্থায় কর্ণের প্রতি কুন্তীর বাৎসল্য অনুভবের উদ্রেক হয়। ধর্মনীতি তথা রাজনীতির প্রেক্ষাপটে সেটা কতটা যুক্তিযুক্ত এবং তাহার পরিণতি বা কি তারই আলেখ্য। ওম জবাকুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণহতোস্মি দিবাকরম। এহি সূর্য সহস্রাংশু। কোলাহলহীন পূর্ণ ভাগীরথী তীরে অস্তমিত সূর্যের রক্তিমাভায় আরক্ত তব ললাট। কি নির্মল, কি উদ্ভাসিত তব অমৃত দৃষ্টি। হে বাসুসেন, একটি বার চাহ মোর পানে। কে কে ডাকে আমারে স্বর্গীয় মধুকণ্ঠে? আমি যে পিতৃ আরাধনায় রত। কিয়ৎক্ষণ অপেক্ষা করো হে ভদ্রে, সম্পূর্ণ করিয়া লই পিতৃ আরাধনা মোর। বেশ, তবে তাহাই হোক। আমি রহিলাম অপেক্ষায়। দীর্ঘ সময় আমি যে নিবিড় মমতায় তব প্রতীক্ষায় বৎস। ওং জবাকুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণহতোস্মি দিবাকরম। এহি সূর্য সহস্রাংশু তেজোরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তায় গৃহাং অর্ঘং দিবাকরম। ঈশো অর্ঘং নমঃ ঐং শ্রীং সূর্যায় নমঃ। বলো হে দেবী, কি তব সত্য পরিচয়? তিষ্ঠ ক্ষণকাল, হে বীর কৌরব সেনাপতি, করিব না তব সময়ের নিরর্থক অপচয়। পূর্বে আবহমান অন্ধকার গ্রাস করিয়া লোক সৃষ্টির আদিমতম রহস্য। তুমি সকলই অবগত ভদ্রে, সুতরাং কালক্ষয় করিও না দেবী। কহ, কি হেতু? আজ এই জনহীন প্রান্তরে একদিন ও মাতা আসিয়াছে সন্তান সমীপে, লইয়া বুভুক্ষ মাতৃত্বের দাবি। করহে মোর অন্তরের অপূর্ণতা নিরসন। আজ দীর্ঘ বেদনার করিব যবনিকা উন্মোচন। মাতৃত্বের দাবি? বিভ্রান্ত রাধেয় এবে। মাতা মোর রাধা, পিতা অধীরথ বিদিত ভুবনে। তুমি কে বা, কহ মাতো? ভুল ভুল, মহারাজ কুন্তীভোজের পালিত কন্যা আমি, হস্তিনাপুরের রাজভ্রাতা পাণ্ডুর ধর্মপত্নী, অর্জুন জননী। আমি মাতা কুন্তী, ইন্দ্রপ্রস্থের রাজমাতা। চেতন আর অবচেতনের অনিবার্য সংঘাতে নিয়ত দগ্ধ এক অবুঝ মাতৃসত্তা। প্রণাম রাজমাতা। কি কারণে আসিয়াছ তবে তব শত্রু শিবিরে? রাধা তব পালিকা মাত্র,
গর্ভধারিণী নহে, পিতা তব অধিরথ নহে, দেব দিবাকর। অনবগত নহে দেবী, কহ তবে কে মোর গর্ভধারিণী? পঞ্চ সন্তানের জননী আমি, তথাপি অন্তরে ক্রন্দনরত অন্তহীন অস্ফুট তৃষ্ণা। তোমারে বাঁধিব আজি চিরপিপাসিত মাতৃক্রোধে। জ্যেষ্ঠ পুত্র মোর, তোমারে বসাইব স্নেহের শ্রেষ্ঠতম আসনে। ধর্মরাজ যুধিষ্ঠির অনুজ তোমার, তব স্থান অঙ্গ সিংহাসন নহে। ইন্দ্রপ্রস্থের অধিপতি তুমি, হস্তিনাপুরের ভাবী সম্রাট। সত্য বলিতেছ মাতো। সন্ধ্যা তারা হাসিছে উজ্জ্বল হের পশ্চিমা আকাশে, বিচলিত এই রাধেও আজ অজানা পুলকে। সহস্রাংশুর ঔরসে হেমকিরণোজ্জ্বল প্রভাসম তুমি জ্যেষ্ঠ পাণ্ডব। ধর্মরাজ ধন্য হইবে তব চরণ সেবায়, মহাবলী ধন্য হইবে তব সুঠাম দেহ রক্ষায়। ধনঞ্জয় ধন্য হইবে তব রথের সারথ্যে। দ্রৌপদী, নকুল, সহদেব। আহ মাতা, শুনিতে চাহি না অতঃপর। কহ, কেন তবে আমি রাধেও আজ? কেন স্বয়ম্বর সভায় ভর্ৎসিত সূতপুত্র হিসাবে? আমি তখন কুমারী পৃথা, যাদব নন্দিনী। পিতৃ আদেশে দুর্বাসা মুনির আতিথেয়তায় নিযুক্তা। দুর্বাসার বরে আমি ছিলাম চিত্তবিহ্বলা। সেই বর পরখ করতেই অংশুমানের আগমন। তারপর লোকভয়ে ও সসংকোচে এক কুমারী মাতা সেই দিন পারে নাই দানিতে তোমারে কাঙ্ক্ষিত আশ্রয়। ভাসাইয়া দিয়াছিল তাহারে অশ্ব নদীর জলে। তুমি মোর গর্ভধারিণী মাতা, তথাপি আমি অনাথ জগতে কি প্রহসন! পুত্র মোর, ক্ষম মোরে, আমি লজ্জিতা। তোমার নিয়ত হৃদয়ে লালন করিয়াছি সুপ্ত মমতায়। পুত্র সমীপে মাতা কবু লজ্জিতা নাহি হয়। আমি যাব জ্যেষ্ঠ পুত্র, প্রথম পাণ্ডব। তবু তবু মাতো, খেদ আর ক্ষোভ এক পুষিতেছি মনে। সর্বলাজ হেরি আসিয়াছি এই রণভূমি পরে, তোমারে লইতে মোর শীতল মাতৃক্রোড়ে। এই মাত্র কারণে তব আগমন, ইহা তব মহত্বের প্রতিফলন। কিছু কি নাই আর দেবী মাগিবার লাগি? রহিয়াছে পুত্র, রহিয়াছে অনন্তের দাবি। করো তবে তাহা নিবেদন, হে কেশব পূজ্যা। ফিরিয়া চলো মোর সনে। আগামীকালে কুরুক্ষেত্রের ৭১০ দিন। তুমি কৌরবের অপ্রতিরোধ্য সেনাপতি। বিগত ষোড়শ দিবসে হইয়াছে বহু শক্তিক্ষয়। যদি তুমি পাণ্ডব পক্ষে করহে যোগদান, রক্ষা পায় পাণ্ডুর সমূহ নন্দ। বুঝিয়াছি মাতো, এতক্ষণে বুঝিয়াছি। কি হেতু তব আগমন এই তুচ্ছ ব্রাত্য সমীপে? নহে তুচ্ছ তুমি বীর শ্রেষ্ঠ, তুমি মোর বিধাতার অনির্বচনীয় শ্রেষ্ঠ দান। দোষ লইও না মাতো, হইলেও মাতা প্রকৃত অর্থে তুমি নারী। নারীর কৌতূহল অধিক সতত, কখনোই কাহাকেও বিশ্বাস নাহি করে। তাই অনাহুত জন্ম মোর তপন ঔরসে, অথবা নিছকি কাম তাড়নায়। পুত্র, শুধু অন্তর্যামী জানেন তুমি মোর নিবিড় মমতার ব্যক্ত চরণভূমি। তথাপি এই ভৎসনা প্রাপ্য আমার। কিন্তু তাহা নির্জন নদী কিনারে, সভায় নহে। স্বার্থ বিনা কখনোই বোঝো নাই কিছু। কারণ এতটুকু কাঁপে নাই হৃদয় দুগ্ধপোষ্য সদ্য জাতরেতে জীবার কালে। বৈধ পুত্র গরবে গড়িয়সী তুমি,
সেই হেতু সেই দিন নীরব রহিলে স্বয়ম্বর মাঝে, সেদিনও জানিতে আমি তব জ্যেষ্ঠ পুত্র। দূত সভায় পাঞ্চালীর হেনস্থা দেখিয়াছি অজান্তে, তুমি তো সকলই জানিতে দেবী। সেদিনও কিছু কহ নাই মোরে, ভাবিয়াছিলে পরাশ্রয়ী আমি দুর্বল অতি সামান্য রাজপুরুষ মাত্র, পুত্র মানিতে লজ্জা। নহে, তাহা নহে পুত্র, তবু অগ্নুৎপাত সমভৎসনা শিরোধার্য শত সহস্রবার স্তরে স্তরে বিদীর্ণ করিয়াছে মোর বুভুক্ষ অন্তর। আমি অভাগিনী, ত্যাজিয়াছিলাম তোরে লোকলজ্জা ভয়ে। স্বীয় পাপে আজ দগ্ধ মোর অতৃপ্ত হৃদয়। ইহা নহে প্রলাপ, ইহা এক কুমাতার নিভৃত ক্রন্দন। ক্ষম মোরে পুত্র, এই নদী জল নক্ষত্র আকাশ সাক্ষী রাখিয়া মাতৃবক্ষে লীন হও বৎস একটিবার। সুতপুত্র নহ তুমি, অংশুমালীর পবিত্র দান। ফিরিয়া চলো হে পুত্র তবু নিজ অধিকারে। জানি পঞ্চপাণ্ডব ভীত অদ্য প্রাণের ভয়ে, আজ দেখিয়াছে বসুসেনের মহাকাল রূপ। সাধ্য রহিলে কল্ল সম্মুখ রণে তাহারা জয়ী হোক। হে বাসুসেন, জ্যেষ্ঠ কৌন্তেয়, ফিরিয়া চলো নিজ অধিকারে, আপনার স্থানে, নিজ ভাতৃগণ স্পার্শে। ধর্মের হোক শক্তি বৃদ্ধি, দুর্বিনীত নির্মম কৌরবে করো হে পরাভূত নিজ পরাক্রম। ধর্মের শক্তি বৃদ্ধি, বিচলিত করিও না মোরে হে রাজমাতা। কহ, কোন ধর্মে ত্যাজিব দুর্যোধনে? কোন ধর্মে কাঁদাইব মোর স্তন্যদাত্রীরে? কোন ধর্ম মানিয়াছে তব তৃতীয় কামনা ইন্দ্রদেব? কোন ধর্ম রাখিয়াছে ধর্মপুত্র শপথ রাখিয়া পান? উত্তর নাহি দেবী তব ধর্ম ভাণ্ডারে। চাহি না, যাও মাতো, ফিরিয়া যাও আপন নিলয়ে। যত রহিয়াছে তব স্নেহের ডোর, সর্বশক্তি দিয়া বাঁধিয়া রাখিও পঞ্চপুত্রে তব। তুমি দানবীর, বিশ্ব সংসারে বিদিত তাহা, শূন্য হস্তে ফিরাইবে মোরে। শুনে যাও হে দুঃখিনী মাতা, ধর্মযুদ্ধান্তে পঞ্চপাণ্ডব তবে রহিবে অক্ষয়। হয় এই সুতপুত্র কর্ণ, নহে তব পার্থ ধনঞ্জয়। তুমি বীর গর্ভা, বীর ভোগ্যা, বীর পুত্রের প্রাণ ভিক্ষা তোমারে নাহি সাজে। কি দোষ করিয়াছে তবে রাধা মাতা মোর? সে তো চাহে নাই মোর প্রাণ ভিক্ষা তব সম্মুখে। করুণা নহে পুত্র, দোষ আমি করিয়াছি ভাগ্যের চূড়ান্ত নির্দেশে। ইহা এক মাতার বিলাপ, মোর স্নেহধারা আজ পরাভূত তবু পালিকার সন্নিকটে। সহিতে পারি না এই সুকঠোর দণ্ড, ক্ষম মোরে। ভুল এতদিন পরে পড়িয়াছি স্মরণে। বক্ষ সুধায় যদি রাধা পালন না করিত মোরে, কোথায় মিলিত তব জ্যেষ্ঠ পুত্র? সুতপুত্র বলিয়া আমার মান সম্মান যেই দিন ভুলুণ্ঠিত, দুর্যোধন দিল অঙ্গরাজ্য। কোথায় রহিয়াছিল তব পুত্র স্নেহ জননী? মাতা, তখন রাজমুকুট ছিল তব লক্ষ্য, পুত্র নহে। পাঞ্চালীকে করিলে পঞ্চ সোহাগিনী, আমি ব্রাত্য অপাঙ্গতে নিষ্ফলের নিকষে। তখন জাগে নাই সরস মাতৃত্ব তব, বিশুষ্ক হয় নাই ওই মরুবক্ষ। কেন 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 কহিতে পারো দেবী, ইহা সকলই শুধুই ভুল? বীর্যবান বলবান তুমি হে বাসুসেন, তব অখণ্ড প্রতাপ হইবে তব আপনার পরিচয়। স্নেহ মোর পরাভূত ওই সুত রমণীর নিকট, তবুও প্রত্যাশা ত্যাজ অধর্মের পথ। ফিরিয়া চলো আপন আলয়ে, অধর্মের সঙ্গ ত্যাজি হও ধর্মের অনুগামী। মৃত্যুকালে হরিনাম,
কোনো ভক্তি নহে মাতো। ধর্মাধর্ম জ্ঞান যদি থাকে, তবে জীবদ্দশাতেই তাহার পালন বিধেয়। কৃতান্ত দর্শনে ক্লীবেরও ধর্মজ্ঞান জাগিতে পারে, কিন্তু বিধাতার তুষ্টি কভু নাহি আসিতে পারে। অজ্ঞ আমি, শুধু মাতৃত্বের করুণ দাবি লইয়া আসিয়াছে করচরে তব প্রান্তে। প্রশমিত কর মোর শোকানল বৎস, বোধগম্য নহে মোর তব জটিল সম্ভাষণ। অর্থ অতীব সরল, হে রাজমাতা। তুমি মোরে ধর্মজ্ঞান দানিতে আসো নাই মোটেও। আসিয়াছ অর্জুনের প্রাণ ভিক্ষা করিতে, সেও যদুপতির কুটিল পরামর্শে। অন্যথায় কহ মাতো, কোথায় রহিয়াছিল তব ধর্মজ্ঞান যখন মা হইয়া মায়ের ক্রোর শূন্য করিতে চাহিলে? কোথায় রহিয়াছিল তব ধর্মজ্ঞান যখন এক পুত্র যে নির্দ্বিধায় দাঁড়িয়েছে কবচকুণ্ডল, তাহার নিকট মাগিছ অন্য পুত্রের প্রাণ ভিক্ষা, যাহা অতিরিক্ত কবচসম? বৎস, ইহা আবেগের সময় নহে, কৌশলেই করিতে হইবে ধর্মের রক্ষণ। হে রাজমাতা, ক্ষমা করিও মোরে। তরল হৃদয় মোর বারংবার ডাকিয়া বলিতেছে তবই শীতল মাতৃবক্ষে নিশ্চিন্তে ঘুমাইতে। কিন্তু হে মোর গর্ভধারিণী, বিবেক ধর্মরক্ষার নিমিত্তই বন্দী আমি। বন্দী তব যুগল চরণ, ভ্রষ্ট করিও না মোরে। খেদ করিও না হে জননী, ফিরিয়া যাও পাণ্ডব শিবিরে। কালিকার মহারণে কর্ণ অর্জুন হইবে অকুত ভয়, যেন একমাত্রিক ক্রোর শূন্য হইবে নিশ্চয়। ধর্ম থাকুক নিরপেক্ষ, তাহারে স্খলিত করিও না। সততা বোধ যুক্তির নিক্তি মাপিয়া কর্ম করা আমাদিগের কর্ম, ফলের আশা নহে। আপন স্বার্থের হেতু আর নগ্না হইও না মাতা। তুমি বীর গর্ভা, বীর গতি কাম্য তব সকল পুত্রের। হীন করিও না তাহাদের মহান আত্মাগণে। বেশ, তবে তাহাই হোক। শূন্য হাতে ফিরিয়া যাই তবে নিরাশার জঠরে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা, যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাজ্যং অভ্যন্তরো শুচি। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সদ্ভাবন, ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপো হরো হরি।